হ্যাঁ হ্যাঁ বানিয়ে দাও। তাড়াতাড়ি আসবি। আরো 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 কি ব্যাপার, ও এত চাউমিন আরো খেতে পেয়েছে কেন? আরো ওর আরো এত খিদে পেয়েছে, সব ঢেলে দিই। যেদিন আর খেতে পারি না, ওর একদিন কি আমার একদিন। বাপরে কত চাউমিন হয়েছে, ওদের প্রচুর খেতে পেয়েছে ছেলেরা। জনি চলে আয়, তোর খাবার রেডি হয়ে গেছে। আজকে এই চাটনিটা দিয়ে আমি ম্যাগি খাবো। প্রচুর টেস্ট। মা মা প্রচুর খিদে পেয়েছে, ম্যাগি দাও। দেখতে পাচ্ছি না চোখের সামনে। এত চাউমিন কে খাবে? আমি এত চাউমিন খেতে পারি নাকি? কেন, তুই তো বলছিস আরো দাও আরো দাও। আরে আমি তো গাড়িটাকে ব্যাকে দিতে বলছিলাম। আমি কিছু জানি না, তোকে সব চাউমিন খেতে হবে। দূর ভাল লাগে না। আচ্ছা